হাই হাই হাই, আমি রেশমা। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য রেশমাভার্স। আজ বানালাম নান পরোটা। তো পরোটাগুলো ফার্স্টে লাল লাল করে ভেজে নেব। ফুল ভিডিও দেওয়া হয়নি, তো মানে ভিডিওতে অনেক ক্লিপ বাদ দিয়ে দিয়েছি, তো সামান্য কিছু দিলাম। তো পরোটাতে সামান্য ঘি মাখিয়ে নিলাম এপিট ওপিট করে। তো চামচের সাহায্যে মাখানো হচ্ছিল না বলে এই দুটো পিঠেকে নিয়ে মাখিয়ে নিলাম এদিক ওদিক করে। তো পরোটার সাথে ছিল মাটন কষা, তো এটারও ভিডিও নেই, সামান্য ভিডিও। তো মাটন কষা আর ছিল রসমালাই, আর কিছু দিয়েছিলাম পেঁয়াজ কুচো, শসা কুচি। দেখো কিছু পিকচার, দেখো কতটা সফট হয়েছে। দিয়ে ছিঁড়ে নিলাম, ছিঁড়ে নিয়ে দেখো আমরা খেয়েও নিলাম। দারুণ হয়েছিল, বিশাল সফট হয়েছিল, যেহেতু ওটাতে টক দই আর সবই ছিল। ফুল ভিডিও পরে দেবো, আজ এতটুকুই। দেখো কিছু পিকচার, দেখতেও খুব লোভনীয় লাগছে, আর দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে ততটাই সুন্দর ছিল। বাই।